হেলিকপ্টার আনবক্স নাম হচ্ছে টোরেক। এটাতে রয়েছে লাইট, জাইরো, হাই পাওয়ার ব্যাটারি, 360 ডিগ্রি টার্ন রিমোট কন্ট্রোল। বডি হচ্ছে টাকনিস বডি। আপনারা হেলিকপ্টারটি দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে প্যাকেটের নিচের অংশটুকু। এটি মেড ইন চাইনিজ প্রোডাক্ট। এটি হচ্ছে প্যাকেটের উপরের অংশটুকু। এটিতে প্যাকেট ধরার একটি হ্যান্ডেল রয়েছে। এটি 14 বছরের বাচ্চাদের জন্য। এটি হচ্ছে প্যাকেটের পেছনের অংশটুকু। এটি হচ্ছে প্যাকেটের সামনের অংশটুকু। এটি পেছনের অংশটুকু। সামনের অংশটুকুতে একটি কস্টেপ দিয়ে আটকানো রয়েছে। এটি আনবক্স করার জন্য কস্টেপটি কাটতে হবে এবং কস্টেপ কাটার জন্য আপনারা যে কোনো ধরনের নাইফ ব্যবহার করতে পারেন। তারপরে প্যাকেটটি টেনে বের করে আনতে হবে। এটি হচ্ছে আনবক্স করার পরে হেলিকপ্টারের অংশ। দেখতে পাচ্ছেন এটি রিমোট। এটি হেলিকপ্টারের বডি। এটি চার্জার, স্পেয়ার পার্টস, চার্জার, স্ক্রুড্রাইভার, পাখা। এটি হচ্ছে ম্যানুয়াল বুক। ম্যানুয়াল বুকের ভিতরের অংশটুকু সবকিছুই দেওয়া রয়েছে। এটি হেলিকপ্টার। হেলিকপ্টারটি অনেক সুন্দর। এটি রিমোট। রিমোটের অফ অন সুইচটাই দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে ব্যাটারি চেম্বার। ব্যাটারি লাগানোর জন্য ব্যাটারি চেম্বারের স্ক্রুটি স্ক্রুড্রাইভার দিয়ে খুলে নিতে হবে। এটিতে 6টি ডাবল এ ব্যাটারি ব্যবহার করা হয়। সবগুলি 1.5 ভোল্টের। দেখতে পাচ্ছেন 6টি ব্যাটারি। এটি হচ্ছে অফ অন সুইচ। এটি সবসময় ABC দেখতে পাচ্ছেন, এটি সিতে থাকবে। সুইচটি অন করলে রিমোটে একটি লাল লাইট জ্বলবে। অফ করলে লাইটটি বন্ধ হয়ে যাবে। এটি হচ্ছে হেলিকপ্টারের বডির অন অফ সুইচ। সুইচটি অন করলে উপরে লাল এবং সবুজ রঙের একটি লাইট জ্বলবে। অফ করলে লাইটটি বন্ধ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন লাইটটি জ্বলছে। লাইটটি বিপ করছে। হেলিকপ্টারটি ওড়ার জন্য প্রস্তুত হয়েছে। হেলিকপ্টারের চার্জার। এটি হচ্ছে USB টাইপ চার্জার। যে কোনো ধরনের মোবাইল চার্জারের সঙ্গে এটি লাগিয়ে চার্জ করতে পারবেন। চার্জ করার সময় উপরে লাল লাইট জ্বলবে। চার্জটা ডিসচার্জ করার সময় এটি দেখবেন লাইটটি বন্ধ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন USB টাইপ চার্জার। হেলিকপ্টার আনবক্স। ধন্যবাদ সবাইকে। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আমাদের সঙ্গে থাকবেন।